সো এখানে রয়েছে তিনটি টপ 3 পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকতে এই তিনটি স্পিকারের সম্পূর্ণ কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। তো চলুন এবার দেখে যাক এই তিনটি স্পিকার কি কি। তো একদম ফার্স্টে রয়েছে বোট স্টোন 190 ডিসি, যেটা আপনারা পাবেন ব্যাটম্যান এডিশনের সঙ্গে। এরপর রয়েছে ব্লাউপাঙ্ক BT02 এবং সব শেষে রয়েছে প্রোট্রনিক্স বাউন্স 2। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই তিনটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সবচাইতে বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার এবং এই তিনটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো বোট স্টোন 190 ডিসি এই স্পিকারটি কিন্তু আপনারা পাবেন ব্যাটম্যান এডিশনের সঙ্গে, যেটা কিন্তু আপনারা একদম সামনেই দেখতে পাবেন। এছাড়া স্পিকারটির ব্র্যান্ড নেম আপনারা পাবেন বোট, যেটা কিন্তু একদম টপে আপনারা দেখতে পাবেন। স্পিকারটিতে আপনারা পাবেন একটি 5 ওয়াটের সিঙ্গেল স্পিকার এবং স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাবেন সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। এছাড়া স্পিকারটির টপে আপনারা পাবেন 3টি বাটন। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাবেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, একদম মিডিলে আপনারা পাবেন প্লে পজ বাটন এবং সব শেষে পাবেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। স্পিকারটির একদম টপে পাবেন আপনারা একটি হ্যাঙ্গিং লুপ, যেটা আপনারা পাবেন ব্ল্যাক কালারের সঙ্গে। স্পিকারটির রাইট সাইডে আপনারা পাবেন 2টি বাটন, একটি পাওয়ার অন অফ বাটন এবং পাবেন একটি মোড বাটন। স্পিকারটির একদম নিচে আপনারা পাবেন একটি সিলিকন ওপেনিং বাটন, যেখানে আপনারা পাবেন একটি অক্স পোর্ট এবং তার সঙ্গে আপনারা পাবেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে পাবেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাবেন হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না এবং একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোট স্টোন 190 ডিসি এই স্পিকারটি। তো পোর্টেবল হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটি আপনারা খুব সহজেই ক্যারি করতে পারেন। সো আমার কাছে কিন্তু বোট স্টোন 190 স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নো ডাউট বেটার বলে মনে হয়েছে এবং এরকম একটা বেস্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোট স্টোন 190 ডিসি এই স্পিকারটি। সো এরপর আমি আসছি ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম সামনে কিন্তু আপনারা পাবেন ব্লাউপাঙ্কের ব্র্যান্ডিং। এছাড়া একদম সামনে পাবেন একটি সিঙ্গেল স্পিকার, যেটা আপনারা পাবেন সম্পূর্ণ প্লাস্টিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে এবং একদম সামনে পাবেন একটি মোবাইল হোল্ডার। এছাড়া একদম সামনে পাচ্ছেন টোটাল 5টি বাটন। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাবেন একটি TWS বাটন, এরপর পাবেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, একদম মিডিলে প্লে পজ বাটন, এরপর পাবেন একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন এবং সব শেষে পাবেন একটি পাওয়ার অন অফ বাটন এবং একদম সামনে কিন্তু আপনারা পাবেন একটি ইনবিল্ট মাইক্রোফোন। এই স্পিকারটির একদম টপে পাবেন একটি হ্যাঙ্গিং লুপ, যেটা আপনারা পাবেন ব্লু কালারের সঙ্গে। স্পিকারটির একদম নিচে আপনারা পাবেন সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে পাবেন একটি TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন। এরপর পাবেন একটি USB পোর্ট বা পেন ড্রাইভের পোর্ট, এরপর পাবেন একটি DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার ঠিক উপরেই পাবেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং সব শেষে পাবেন একটি অক্স পোর্ট। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাবেন হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন একটা ম্যাট ফিনিশের সঙ্গে। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু নো ডাউট বেটার আপনারা পাবেন, সম্পূর্ণ একটা হার্ড প্লাস্টিকের বডির সঙ্গে আপনারা পাবেন এবং এরকম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাবেন। তো বোট স্টোন 190 সঙ্গে যদি আমি কম্পেয়ার করি তো বোট স্টোন 190 থেকে কিন্তু ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটা অনেকটাই বড় একটা সাইজের সঙ্গে পাবেন, বাট বড় হলেও কিন্তু একদমই একটা লাইট ওয়েটের সঙ্গে আপনারা পাবেন এবং এরকম একটা প্রিমিয়াম ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটি। তো এই স্পিকারটি পোর্টেবল হওয়ার জন্য কিন্তু আপনারা খুব সহজেই স্পিকারটিকে ক্যারি করতে পারেন। সো এরপর আমি আসছি প্রোট্রনিক্স বাউন্স 2 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম সামনে কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্সের ব্র্যান্ডিং। এছাড়া একদম টপে পাবেন একটি সিঙ্গেল স্পিকার, যেটা পাবেন 5 ওয়াটের সঙ্গে। স্পিকার প্রোটেকশন হিসেবে পাবেন সম্পূর্ণ প্লাস্টিক ফিনিশ প্রোটেকশন। তো স্পিকারটির ডিজাইনটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো ওই দুটি স্পিকার ছিল রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে, বাট প্রোট্রনিক্স বাউন্স 2 কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ একটা স্কোয়ার শেপ ডিজাইনের সঙ্গে। এছাড়া স্পিকারটির একদম রাইট সাইডে পাবেন আপনারা একটি ভলিউম কন্ট্রোল নব, এরপর পাবেন প্রিভিয়াস ট্র্যাক বাটন, তার ঠিক পরে পাবেন একটি নেক্সট ট্র্যাক বাটন, একদম মিডিলে আপনারা পাবেন TWS বাটন এবং তার সঙ্গে কিন্তু পাবেন আপনারা একটি প্লে পজ বাটন এবং সব শেষে পাবেন একটি মোড বাটন এবং তার ঠিক নিচেই পাবেন একটি এলইডি ইন্ডিকেটর। স্পিকারের একদম ব্যাক সাইডে আপনারা পাবেন Type-C চার্জিং পোর্ট, তো যেটা কিন্তু এই দুটি স্পিকার আপনারা পাবেন না, অর্থাৎ বাউন্স 2 তে কিন্তু আপনারা পাবেন Type-C চার্জিং এর সুবিধা এবং সব শেষে পাবেন একটি USB পোর্ট বা পেন ড্রাইভের পোর্ট। এছাড়া স্পিকারটির একদম লেফট সাইডে কিন্তু আপনারা পাবেন একটি ব্ল্যাক কালারের হ্যাঙ্গিং লুপ এবং তার সঙ্গে পাবেন একটি
পাওয়ার অন অফ বাটন। তো বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায় তো এই স্পিকারটি কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন একটা ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না। তো বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু প্রোট্রনিক্স বাউন্স টু একটা মাইন্ড ব্লোয়িং বিল্ড কোয়ালিটির সঙ্গে পাবেন এবং এই তিনটি স্পিকারের মধ্যে কিন্তু সবচাইতে পোর্টেবল আপনারা পাবেন প্রোট্রনিক্স বাউন্স টু এই স্পিকারটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু এই স্পিকারটি পাবেন। তো পোর্টেবল হওয়ার জন্য কিন্তু খুব সহজে আপনারা এই স্পিকারটিকে আউটডোরে ইউজ করতে পারেন। তো এবারে দেখা যাক এই তিনটি স্পিকারের কিছু বেসিক স্পেসিফিকেশনস। তো এই তিনটি স্পিকারের আউটপুট পাওয়ার আপনারা পাবেন 5 ওয়াটের সঙ্গে, থাকছে ব্লুটুথ ভার্সন 5.0, অর্থাৎ তিনটি স্পিকারে কিন্তু আপনারা পাবেন ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জও কিন্তু আপনারা পাবেন এই তিনটি স্পিকারে 10 মিটারের সঙ্গে। বোটস্টোন 190 এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাবেন TWS ফাংশন, থাকছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট, এছাড়া থাকছে ব্লুটুথ এবং পাবেন আপনারা অক্সপোর্টের সুবিধা। স্পিকারটিতে আপনারা পাবেন ইনবিল্ট 800 mAh এর ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাবেন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা এবং প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাবেন 4 ঘন্টা। এছাড়া কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন IPX7 লেভেল ওয়াটার রেসিস্ট্যান্ট। তো এই স্পিকারটি কিন্তু আপনারা ফ্লিপকার্ট বা অ্যামাজনে অ্যাভেলেবেল পাবেন না। তো এই স্পিকারটি পারচেস করতে গেলে আপনাদেরকে বোটের সাইট থেকে কিন্তু এই স্পিকারটিকে পারচেস করতে হবে, অর্থাৎ বোট স্টোর থেকে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন। সো অন্যদিকে ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটির কথা যদি বলা যায় তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাবেন ব্লুটুথ, তার সঙ্গে আপনারা পাবেন অক্স, থাকছে USB পোর্টের সুবিধা, TWS এর সুবিধা, SD কার্ডের সুবিধা এবং এই স্পিকারটির একটা স্পেশাল ফিচার হিসেবে কিন্তু আপনারা পাবেন একটি মোবাইল হোল্ডার, যেখানে কিন্তু আপনারা মোবাইলকে স্ট্যান্ড করিয়ে এই স্পিকারটির সঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটিতে থাকছে ইনবিল্ট 1200 mAh এর ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাবেন 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা এবং প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটির 50% ভলিউমে 16 আওয়ার্স, অর্থাৎ 16 ঘন্টা প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাবেন ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটিতে। প্রাইসের কথা যদি বলা যায় তো এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে কিনতে পারবেন 999 টাকাতে। সো এরপর আমি আসি প্রোট্রনিক্স বাউন্স টু এই স্পিকারটিতে। তো এই স্পিকারটিতে আপনারা পাবেন ব্লুটুথ, থাকছে FM এবং পাবেন আপনারা USB ফ্ল্যাশ ড্রাইভের সুবিধা। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 1000 mAh এর ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাবেন 1 ঘন্টা থেকে 2 ঘন্টা এবং প্লেব্যাক টাইম যেটা আপনারা পেয়ে যাবেন 5 ঘন্টা। প্রাইসের কথা যদি বলা যায় তো অ্যামাজন থেকে আপনারা এই স্পিকারটি কিনতে পারবেন 999 টাকাতে। সো আমি এই তিনটি স্পিকারের স্পেসিফিকেশনস এবং ফিচার্সগুলো দেখলাম, তার সঙ্গে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। সো আমার কাছে স্পেসিফিকেশন, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট যে স্পিকারটির মনে হয়েছে সেটা হলো ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটি। তো এই স্পিকারটিতে আপনারা পাবেন হিউজ ফিচার্স এবং তার সঙ্গে কিন্তু পাবেন আপনারা অনেকটা আপডেটেড স্পেসিফিকেশনসের সঙ্গে। তো স্পিকারটিতে আপনারা পাচ্ছেন 1200 mAh এর ব্যাটারি, যেখানে কিন্তু এই দুটি স্পিকার আপনারা পাচ্ছেন না। তার সঙ্গে স্পিকারটিতে থাকছে TWS থেকে মোবাইল হোল্ডার পর্যন্ত, এরকম বেশ কিছু আপডেটেড ফিচার্স কিন্তু আপনারা পাবেন ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটিতে। সো আমার কাছে কিন্তু ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশনসের দিক থেকে ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটিকে সবচাইতে বেস্ট স্পিকার বলে মনে হয়েছে। সো এরপর আমি তিনটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করবো এবং আমি আপনাদেরকে বলবো এই তিনটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিতে পারেন। And welcome to my tea party. And welcome to my tea party.
you tell. You will be my haunted friend. You will go to hell. Hi, my name is Annabelle, and welcome to my tea party. Okay. সো আমি তিনটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো একদম ফার্স্টে রয়েছে বোটস টোন 190 ডিসি, যেটা পাবেন ব্যাটম্যান এডিশনের সঙ্গে, রয়েছে ব্লাউপাঙ্ক BT02 এবং সব শেষে রয়েছে প্রোট্রনিক্স বাউন্স 2। আমি ইনরুম এবং আউটডোরে দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে স্পিকারগুলির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো এই তিনটি স্পিকারের মধ্যে সবচাইতে লাউড যে স্পিকারটির সাউন্ড বলে আমার মনে হচ্ছে সেটা হলো ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটি। এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন অনেকটাই লাউডের সঙ্গে, তার সঙ্গে পাবেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। এবং ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটির পর আমার যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট বলে মনে হয়েছে বা লাউড বলে মনে হয়েছে সেটা হলো প্রোট্রনিক্স বাউন্স 2। এই স্পিকারটির সাইজটা ছোট হলেও কিন্তু এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি অনেকটাই লাউডের সঙ্গে আপনারা পাবেন। এবং আপনারা যদি আউটডোর স্পিকারটি ইউজ করতে চান তো সেখানেও কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন প্রোট্রনিক্স বাউন্স 2 এই স্পিকারটি থেকে। এবং এই তিনটি স্পিকারের মধ্যে সবচাইতে লো সাউন্ড কোয়ালিটি বলে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো বোট টোন 190 এই স্পিকারটি। তো সাউন্ড কোয়ালিটি আমি লো বলবো না, সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক, বাট এই দুটি স্পিকারের তুলনায় কিন্তু বোট টোন 190 ডিসি স্পিকারটির সাউন্ডটা আপনারা অনেকটাই কম পাবেন। এবং আউটডোরে যদি আপনারা ইউজ করেন তো আউটডোরে কিন্তু খুব একটা বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন না বোট টোন 190 ডিসি স্পিকারটি থেকে। এবং সাউন্ডটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার, বাট খুব একটা লাউড কিন্তু আপনারা পাবেন না এই দুটি স্পিকারের মতো। অর্থাৎ তিনটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন 5 ওয়াটের সঙ্গে। তো সেদিক থেকে যদি কম্পেয়ার করা যায় সেখানে কিন্তু ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশন সব কিছু কিন্তু বেটার। সো আমার কাছে কিন্তু ব্লাউপাঙ্ক BT02 এই স্পিকারটি সবচাইতে বেস্ট স্পিকার বলে মনে হয়েছে। এবং আপনারা যদি একদমই একটা পোর্টেবল স্পিকার পারচেস করতে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি প্রোট্রনিক্স বাউন্স 2 এই স্পিকারটি। তো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন এই তিনটি স্পিকারের মধ্যে আপনার কোন স্পিকারটি সবচাইতে বেস্ট স্পিকার বলে মনে হয়েছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।